আচ্ছা ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল, যদি অনলাইনে কোনো থ্রি পিস যদি দেখে আপনাকে যদি ছবি দেয়, ওই ক্যাটাগরি থ্রি পিস কি আপনি সংগ্রহ করে দিতে পারবেন? হ্যাঁ, আমাদের স্টকে থাকলে আমরা দিতে পারবো, না হলে আমরা এনে দিতে পারবো। এনে দিতে পারবেন মানে 100% মানে জি, দিতে পারবেন, যে 100% দিতে পারবো। এনে বা দোকানে থাকলে দিতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে যদি ইন্ডিয়ান হয় সেক্ষেত্রে আমাদের 4 দিন সময় দিতে হবে। 4 দিন সময় আর দিতে যদি হবে। পাকিস্তানের সেক্ষেত্রে আমাদেরকে 10 দিন সময় দিতে জি, হবে। আমি ভাইয়া, এটার প্রাইস কত? এটা প্রায় 400 টাকা। মাত্র 400 টাকা? না, রঙের গ্যারান্টি আছে? 100% রঙের বিকজ গ্যারান্টি আছে। কালার গ্যারান্টি 100% কালার গ্যারান্টি এখানে। আপনি কালার নিয়ে কোনো কালার জন্য কোনো সমস্যা টেনশন নেই, নেই। নির্ভয় আপনি নিতে পারেন এটা। Can make me move. You can make me move. Can make me move. You can make me move. Can make me. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি, ভালো আছি। আপনি ভালো আছেন? জি ভালো আছি। তো ভাইয়া, শুরুতে আপনার নামটা জানবো। আমার নাম শাহিন শেখ। ও, আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে রাবিদ এন্টারপ্রাইজ। আপনি তো এই দোকানের ওনার? জি জি। আচ্ছা, একটু দোকানের অ্যাড্রেসটা আমাদের বলুন। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে এনএসকো টাওয়ার, বঙ্গবাজার, ফুলবাড়িয়া, ঢাকা। আচ্ছা, এখানে তো আপনারা খুচরা এবং পাইকারি দুটোটাই বিক্রি জি, করেন? আমাদের বেশিরভাগ হচ্ছে পাইকারি, তারপরে রিটেল আসলে আমরা কাস্টমারকে ফেরাই না। আমাদের শোরুমটা আচ্ছা, নতুন। এখানে কোন ধরনের থ্রি পিস পাওয়া যায়? আমাদের এখানে দেশীয়, পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের থ্রি পিস পাইকারি বেশিরভাগ বিক্রি করি আমরা। জি, তবে খুচরা রিটেল আসলে আমরা ফেরাই না, কাস্টমারকে আমরা দেওয়ার চেষ্টা করি ভালো জি, জি। জিনিসটা, এবং খুব চিপ রেটে দেওয়ার চেষ্টা করি। চিপ রেটে দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা, যদি আমার ব্লগের মাধ্যমে আসে তাহলে কি অনার করা যাবে কিছু? জি, অবশ্যই অর্ডার করা যাবে। আচ্ছা, তাহলে আমরা শুরু করি এবার থ্রি পিস দেখান। জি জি, আমাদের আচ্ছা, তো ভাই আমরা শুরু করি না? জি, শুরু করি। আচ্ছা ভাই, এই থ্রি পিসটার নাম কি? এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট, দেশীয় বুটিক্স, আচ্ছা। মানে বাংলাদেশি বুটিক্স। এটা এই বাংলাদেশি আমাদের তৈরি নিজস্ব হয়? প্রোডাক্ট, জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট এটা। এটার খুচরা মূল্য আছে আমাদের কাছে 1250 টাকা। 1250 টাকা। জি, আমার ব্লগের মাধ্যমে যদি আসে ব্লকের মাধ্যমে আসলে 50 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। 1200 টাকা রাখতে পারবেন। জি, আচ্ছা, আপনাদের দোকানটা মূলত ফিক্সড প্রাইজের? জি, ফিক্সড প্রাইস আমাদের। জি জি, ফিক্সড প্রাইজের। আচ্ছা, আর এটা থ্রি পিস না, সাইজ হবে একটা ওলনাগুলো দেখি, এটা এটা ওলনা। দোপাট্টা হচ্ছে আপনার শিপনে এক কালার কোঠা। আচ্ছা, ঠিক আছে, এটা দুটো শিপন। আর পায়জামা হচ্ছে ব্ল্যাক, এটা কমিউনিকেশন হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, বিভিন্ন কালার, 5টা কালার আছে। 5টা কালার আছে? জি, 5টা কালার। এই থ্রি পিসটার 5টা কালার আছে? জি, এটা 5টা কালার। কি কি কালার? কালার হচ্ছে লাল, মেরুন, আপনার বেগুনি, আর হচ্ছে জাম কালার, জি, আর অ্যাশ কালার। অ্যাশ কালার। আচ্ছা, ব্ল্যাক, এই 5টা কালার হচ্ছে এই থ্রি পিসটা। আচ্ছা, তারপর আমরা কি দেখবো? এটা তারপর প্রাইস হলো আছে- আমার ব্লগের মাধ্যমে আসলে 1200 টাকা 1200 রাখা যাবে। টাকা, জি, আচ্ছা, তারপর আমরা কি দেখবো? তারপর হচ্ছে আরেকটা বুটিক্স, দেশীয় বুটিক্স, এটা নতুন কালেকশন, ঈদের কালেকশন, ঈদের কানেকশন? হট কালেকশন ঈদের। জি, এটার দাম আছে আপনার, এটা আমাদের ইয়ে আছে 1400 টাকা। 1400 কিন্তু টাকা। আপনাদের ব্লকে আসলে 50 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। 50 টাকা ডিসকাউন্ট রাখা যাবে? জি, মানে না, আমাদের এই হোলসেল প্রাইসে আমরা রিটেলে দিচ্ছি আর কি। হোলসেল প্রাইস আর কি রিটেল দিচ্ছে, যে পাইকারি আমাদের- প্রাইসটাই খুচরা প্রাইস হিসেবে বিক্রি করতেছেন বর্তমানে? জি, আচ্ছা। আমাদের এটা নতুন মানে আচ্ছা, এটা শোরুমটা কি নতুন। কাপড় এটা? এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান বিসকস। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান থেকে এটা আসে। এটা জি, কালার ইন্ডিয়ান হবে কয়টা? এটা কালার আছে 5-7টা। 5-7টা কালার আছে? অনেকগুলো কালার আছে। অনেকগুলো কালার আছে। আচ্ছা, এটার প্রাইস কত? মানে 1350 এটা টাকা রাখা যায় আমার 1350 ব্লগের টাকা মাধ্যমে। আচ্ছা, থ্রি পিসের কি কোনো সাইজ হয়? সাইজ অনেক ফ্রি সাইজ, এটা হচ্ছে Free আনস্টিচ, এটা ফ্রি সাইজ, যে কোনো সাইজের সাথে এটা মাপ দিয়ে বানাইতে হবে। আচ্ছা, এটার ওলনাগুলো দেখি আমরা একটু। এটা ওনাটা হচ্ছে একটু গর্জিয়াস, Gorgeous। কটনের মধ্যে কটন ওনা। ঠিক আছে, দোপাট্টাটা অনেক সুন্দর, জি, অনেক সুন্দর। এটা আমাদের নিজস্ব মনোপলি কিছু আইটেম, তার মধ্যে একটা এটা। আচ্ছা আচ্ছা, এইটা দেখি পায়জামাটা। এটা সালোয়ারটা হচ্ছে ব্লু কালারের, আচ্ছা, কমিউনিকেশন ছেলার হচ্ছে ব্লু কালার। আচ্ছা, ব্লু কালার। সেটা খোলার দরকার নেই। আর তারপর আমরা দেখি। নেক্সট আরোগুলো আইটেম আছে। এটাও আমাদের দেশীয় প্রোডাক্টের মধ্যে এটা একটা আমাদের আরং সিস্টেম। ঠিক আছে, এটা একটা কালার আছে, এটার মধ্যে 7টা কালার। 7টা কালার জি, আছে? 7টা কালার। যে কি কি কালার একটু বলা যাবে? এটা সব ধরনের কালার আছে, অ্যাশ কালার, ম্যাজেন্ডা আছে, তারপরে অফ হোয়াইট আছে, তারপর ক্রিম আছে, বেগুনি, পেস্ট, ফিরোজি, সব ধরনের কালার আছে। এটা কোথা থেকে ইম্পোর্ট হয়েছে? এটা হচ্ছে আমাদের বাংলাদেশের নিজস্ব প্রোডাক্ট। এটা নিজস্ব প্রোডাক্ট আছে। এটা আমাদের প্রাইস কত? সুতা থেকে
এটা হচ্ছে আপনার 1400 টাকা। 1400 টাকা। আমার আপনাদের ব্লগের ব্লগ মধ্যে আসলে 50 টাকা অনার হয়েছে। 50 টাকা অনার হবে। আচ্ছা, আমি কিন্তু পাইকারি দামটাই বলছি, পাইকারি দামে দাম। খুচরাটা দিচ্ছি আর কি। মানে পাইকারি দামে জি, খুচরাটা জি, বিক্রি এই করছেন জন্য আগে। আমরা বার্গেনিং করি না, তো আমাদের এখানে মূলত fixed আপনারা price, খুচরা জি। বিক্রি করেন না, জি, এখন জি। পাইকারি প্রাইসটাই খুচরা হিসেবে বিক্রি জি, করতেছেন। জি, জি। কাস্টমারদের আচ্ছা। সুবিধার জন্য, ভালো কাস্টমারের জিনিস পাবে সুবিধার্থের জন্য। এই জন্য আর কি। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অবশ্যই শুনতে পারছেন ভাইয়া কি বলছে, আপনারা খুচরা সে পাইকারি প্রাইসটাই বর্তমানে খুচরা হিসেবে বিক্রি করতেছে। তো ভাইয়া তারপর আমরা কি দেখবো? তারপর আমাদের কাছে আচ্ছা, বেশি- এটার সাথে ওড়নাটা একটু দেখান আমাদের। সাথে এগুলোর সাথে 3 matching। পিস থাকে না? না, এটার সাথে আপনার 7টা কালার আছে, 7টা ইচ্ছা করলে যে কোনো কালার নিতে পারবেন। না, বলছি আমি প্রতিটা 3 পিসের 3 পিস থাকে, 3 পিস মানে 3টা থাকে। 3 পিস, আচ্ছা, এটা 3 পিস। আর প্যান্ট ইয়াটা হচ্ছে ইনার হবে এই কালার, এই কালার সাথে ম্যাচিং করা কালার আর কি। ম্যাচিং করা কালার। আচ্ছা আচ্ছা, কালারটা সুন্দর, ম্যাচিং করা। আচ্ছা, তারপর আমরা কি দেখবো? তারপরে আমাদের কাছে কিছু আছে তাঁতের কালেকশন। এগুলোর মধ্যে আমাদের কাছে অন্তত 200-র উপরে ডিজাইন আছে। সবগুলো তো খুলে দেখা সম্ভব না, না। না, খুলে আমাদের সম্ভব না। শোরুমটা আসলে আমরা ভালো করে দেখাতে পারবো, দেখাতে দেখতে পারবো। পারবে। ভিউয়ার্স, এখানে অনেক ক্যাটাগরির 3 পিস আছে। আমাদের কাছে এগুলো তাঁতের কিছু ভাইয়া আইটেম আছে, এগুলো আমাদের সামথিং নিজস্ব কিছু ডিজাইন দেশি আমাদেরকে product, দেখাচ্ছে। যেটা বলে দেশীয় তাঁত। দেশীয়, আচ্ছা, দেশীয় তাঁত, এই product দেশীয় আছে তাঁত, আমাদের। আচ্ছা না? অনেক ভালো রেসপন্স, এটা অনলাইনে অনেক ভালো চলে। অনলাইনে আমাদের থেকে নিয়ে পাইকারি ওরা নিয়ে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, এগুলো অনেক ভালো আছে। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, 100-র উপরে ডিজাইন আছে। 100 উপরে ডিজাইন আছে। আচ্ছা, 100-র উপরে ডিজাইন। এটা কালার কয়টা হয়? এটা কালার আছে প্রত্যেকটা 5টা করে কালার। 5টা করে কালার আছে। আচ্ছা, এর ওড়নাটা দেখি আমরা। দুপাট্টাটা দেখাই, এটা হচ্ছে ইনারটা, আচ্ছা, এটা হচ্ছে ইনারটা, জি, আর দুপাট্টাটা হচ্ছে এটা। দুপাট্টাটার মধ্যে একদম কাজ আছে, কাজ আছে, হালকা হালকা ই করা আছে। জি জি। আর এটা প্রাইস পড়বে কত? এটা প্রাইস পড়বে 800 টাকা। 800 টাকা, জি। আচ্ছা, আপনাদের ব্লকে আসলে 50 টাকা কমে যাবে। 750 টাকা রাখা যাবে, 750 টাকা রাখা যাবে, জি। আচ্ছা, তারপর আমরা কি দেখবো? আরেকটা আছে আমাদের, আরেকটা আছে তাঁতের একটা সরি ব্লকের একটা আছে। এটা হচ্ছে 4 পিস, এটা হলো হাতা। জামাটাকে দেখাই, ব্লকের এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। এগুলোর অনেকগুলো ডিজাইন হবে, অনেক কালার হবে, ঠিক আছে। এটা শুধু অনলি বডিটা, অনলি বডি। জি, এটা আচ্ছা, অনলি বডি, ঠিক আছে। এটা অনলি বডিটা। আচ্ছা, এটার প্রাইস পড়বে কত? এটার দাম পড়বে 500 টাকা। 500 আমাদের টাকা, ব্লকে মাত্র আসলে 500 টাকা। 20 টাকা কমে যাবে। জি জি, মানে একদম আমার wholesale ব্লগের price। মাধ্যমে আসলে 20 টাকা কমে যাবে। 480 টাকা রাখতে পারবেন, জি। এটা একদম মানে হোলসেল প্রাইস। আচ্ছা, তারপর আমরা কি দেখবো? তারপরে এটার সাথে দুপাট্টাটা হচ্ছে এটা, ও আচ্ছা, দুপাট্টা। আর ইয়াটা হচ্ছে পায়জামাটা হচ্ছে এটা। আচ্ছা, মানে রঙের গ্যারান্টি আছে, 100% রঙের গ্যারান্টি আছে। 100% কালার গ্যারান্টি। জি, কালার গ্যারান্টি আছে, কালার জন্য নিশ্চিন্তে। আচ্ছা আচ্ছা, তারপর ব্লকের আমাদের কাছে আরো ডিজাইন আছে, এরকম আরো মাল আছে। মানে এটা আমাদের প্রাইসটা একটু কম। এটার প্রাইস কত? এটা প্রায় 400 টাকা। মাত্র 400 টাকা। ভিউয়ার্স, আপনারা যারা লো একদম বা হাই discount প্রাইসের, price-এ, আপনারা discount এখানে price। লো হাই দুটোটাই পাবে। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস। ডিসকাউন্ট প্রাইস মাত্র 400 টাকা। এটা কি আমার ডিসকাউন্ট হবে আমার ব্লগের মাধ্যমে? না, এটা ডিসকাউন্ট করা কিছু নাই, ডিসকাউন্ট করা যাবে জাস্ট না। এটা আমাদের খুব জায়গাটা সুবিধার ডিসকাউন্ট হবে না ভিউয়ার্স, এটা 400 টাকায় ফিক্সড প্রাইস পড়বে। ঠিক আচ্ছা, আছে। এটা হাতাটা আলাদা আছে, এটা সালোয়ারটা হবে এটা, দুপাট্টাটা হবে এটা। দুপাট্টা একটু খুলে দেখাই। জি। এটা রঙের গ্যারান্টি আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব সব না, রঙের গ্যারান্টি আছে 100% রঙের ভিউয়ার্স। গ্যারান্টি। কালার গ্যারান্টি 100% কালার গ্যারান্টি এখানে। আপনি কালার নিয়ে কোনো কালার জন্য কোনো সমস্যা টেনশন নেই, নির্ভয় আপনি নিতে পারেন এটা। আচ্ছা, দুপাট্টাটা আচ্ছা, অনেক সুন্দর, এটার প্রাইস 400 টাকা। 400 টাকা। জি জি। আচ্ছা, তারপর আমরা কি দেখবো? তারপরে দেশীয় প্রোডাক্ট চলে গেল, এখন আমরা একটু ইন্ডিয়ানে যাই, ইন্ডিয়ান জি। প্রোডাক্ট দেখাই। ঠিক আছে, ইন্ডিয়াতে আমাদের কিছু তো ভিউয়ার্স, এখন আমরা কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট দেখবো। ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে অনেক আছে, হাজার হাজার ডিজাইন। তার মধ্যে আমি কিছু মাল দেখাই। জি, এটা হচ্ছে হানসা বলিয়ামের মাল। বলিয়ামটা অনেক হান্স এক্সক্লুসিভ, এটা অনেক সুন্দর একটা মাল, এটা অনেক ভালো ডিমান্ড বাংলাদেশে। আচ্ছা ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল, যদি অনলাইনে কোনো 3 পিস যদি দেখে আপনাকে যদি ছবি দেয়, ওই ক্যাটাগরি 3 পিস কি আপনি সংগ্রহ করে দিতে পারবেন? হ্যাঁ, আমাদের স্টকে থাকলে আমরা দিতে পারবো, না হলে আমরা এনে দিতে পারবো। এনে দিতে পারবেন, মানে 100% মানে দিতে পারবেন, যে 100% দিতে পারবো। এনে বা দোকানে থাকলে দিতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে যদি ইন্ডিয়ান হয় সেক্ষেত্রে আমাদের 4 দিন সময় দিতে হবে। 4 দিন সময় আর দিতে যদি হবে। পাকিস্তানের সেক্ষেত্রে আমাদেরকে 10 দিন সময় দিতে জি, হবে। আমি ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দিয়ে দেবো। আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে ছবি দিবেন, যদি আপনাদের কোনো চয়েস থাকে সেই পিকচারগুলো দিলে ভাইয়া সংগ্রহ করে আপনাদের দিতে পারবে। ভাই, এটার প্রাইস কত পড়বে? এটা প্রাইস পড়বে আপনার জন্য 2800 টাকা। 2800 টাকা। ব্লকে আসলে 2750 টাকা। 2700 টাকা রাখছি। 2700 টাকা, 100 টাকা 100 অনার করা টাকা যাবে। করা যাবে। আচ্ছা, এটার কালার কয়টা হয়? এটা কালার আছে আপনার 8টা কালার। 8টা কালার। 8টা কালার। জি জি এটা দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাও কাজ আছে, জি সিকোয়েন্সের কাজ হবে। দোপাট্টাটা অনেক সুন্দর, জি। অনেক সুন্দর, অনেক বড়।
একদম সেম একটা দ্বিতীয় শাড়ির একটা কপি, আচ্ছা আচ্ছা, অনেক বড় অনেক একটা বড় ওড়না, জি অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ওড়না, নিচ থেকে দেখেন উপর পর্যন্ত বিশাল একটা ওড়না। আচ্ছা তারপর আমরা কি দেখবো? তারপরে আবার থ্রি পিসের আমার আরেকটা আছে ভিনয়ের সিল্কের মতো ভিনয়ের আছে, ভিনয় বেনারস কাতান, এগুলো তো সব Orchid ইন্ডিয়ান না? যে এগুলো ইন্ডিয়ান। তারপর আছে আরেকটা সবচেয়ে ইয়ে হচ্ছে লেটেস্ট হচ্ছে শালিকার যে কোনো আপডেট বলে আমাদের কাছে পাওয়া যাবে। জি এটা হচ্ছে শালিকা 58, 58। এরপরে আসতেছে 57। আচ্ছা এখন বর্তমান আছে 58, তারপর 57 আসতেছে। 58 এটা হলো 57, 58, 59 আসতেছে। আচ্ছা আচ্ছা, ওই 58, নিচে 59 উপরে মালটা, আসতেছে। উপরে মালটা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 57, এটা এটার হচ্ছে প্রাইস কত করে? এটার প্রাইস পড়বে আপনার জন্য 2550 টাকা। 2550 টাকা আমার জন্য। এমনিতে কত বিক্রি এমনি করেন? এমনি আমাদের বিক্রি আছে 2650 টাকা, আচ্ছা আচ্ছা, 100 টাকা ওনার। 100 টাকা ওনার আমার গুলো আমাদের। একই প্রাইসে এটা হবে জর্জেটে, এটা হবে কটনের মধ্যে, আচ্ছা আচ্ছা, বিসকস কাপ ইয়ের মধ্যে এটা কটন। খোলা যাবে? হ্যাঁ খোলা যাবে, এটা খুলবো। জি জি একটু খুলে। আচ্ছা এটা হবে জি, কটনের আর মধ্যে কোনো অনেক, দরকার নেই, এটা একটু দেখলে হবে আমাদের। জি ওনাটা অনেক সুন্দর। অন্যটা। এটা হচ্ছে শালিকা 58, আচ্ছা এরপরে আসতেছে 59, এটা হলো 58, এখন আসতেছে 58, 59 9 আসতেছে। আসতেছে, 9 আসতেছে। খুব রিসেন্ট, দু একদিনের মধ্যে পাওয়া যাবে আমাদের দিনের এখানে। মধ্যে পাওয়া আর যাবে। শালিকার যত মাল লাগে আপডেট এগুলো সব আমরা দিতে পারবো, জি। যে কোনো ধরনের পলিয়াম। আচ্ছা ভাইয়া এবার আমরা একটু এইখান দিয়ে একটু দেখি ডিসপ্লে ঠিক আছে, পাকিস্তানি কিছু দেখাই। পাকিস্তানি কিছু দেখেন। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা এবার পাকিস্তানি কিছু আইটেম দেখব। এই যে ভাইয়া এখানে রাখছে, ভিডিও বড় হয়ে যাবে, এর জন্য খুলে দেখানো সম্ভব না। ভাইয়া আপনাদেরকে সংক্ষেপে দেখাবে। আচ্ছা ভাইয়া একটু আপনি আমাদেরকে সংক্ষেপে একটু দেখান এবং প্রাইসগুলো বলে দিন। আচ্ছা ভাইয়া এটা হচ্ছে রাইদা, রাইদা। এটা হচ্ছে প্রতিটা পার্ট আলাদা, জামা আলাদা, আচ্ছা পেছন, এখানে যে ক্যাটালগ আছে এইটাই তো না? জি ফুললি সেম তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইচ্ছা করলে পাইকারিও নেওয়া যাবে, রিটেলও নেওয়া যাবে, জাস্ট এটা- 200 টাকা ডিফারেন্স হবে। ডিফারেন্স হবে। আচ্ছা প্রাইস পড়বে কত এটা? এটা পড়বে 4200 টাকা। 4200, এটাও 4200? জি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপরে এটা আমরা এখান দিয়ে দেখি। এটা হচ্ছে শালিনী ব্র্যান্ড, একটা নতুন একটা মাল, খুব সুন্দর। এটা হচ্ছে শিপন ওলনার মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, এবং 10টা করে কালার হবে এই প্রত্যেকটা মালে। 10টা করে কালার জি হবে এটা 10টা প্রত্যেকটা মাল। কালার, আচ্ছা হ্যাঁ 10টা ডিজাইনে। আচ্ছা এটার প্রাইস পড়বে কত? এটা প্রাইস পড়বে আপনার জন্য 1750 টাকা, 50 টাকা ওনার হয়ে যাবে। 50 টাকা অনার হয়ে যাবে। আচ্ছা ওনাটা হচ্ছে শিপনের। তো ভিউয়ার্স, মূলত এখানে ফিক্সড প্রাইসের দোকান। আমার ব্লগের মাধ্যমে 100 বা 50 টাকা ভাইয়া অনার করতেছে, প্রতিটা 3 পিসি 50 বা 100 টাকা অনার করতেছে। আর এইখানে একটু দেখি ভাইয়া, আমরা একটু 10 টাকা সবগুলো নাই, কম আছে, 10টা কালার দেওয়া যাবে। 10 টাকা দেওয়া যাবে। আচ্ছা এই 3 পিসগুলো একটু দেখান আমাদেরকে। খোলার দরকার নেই, জাস্ট উপর দিকে দেখান। আচ্ছা এটার প্রাইস পড়বে কত? একই দাম, একই দাম? জি। আচ্ছা শিপন দোপাট্টা, কটন বডি। আচ্ছা আচ্ছা ভাই এবার আমরা একটু ডিসপ্লে দিয়ে জি। অল্পের ভিতরে একটু দেখে আসি। আচ্ছা ভাই এই যে এই কালারটা তো অনেক সুন্দর, এটার প্রাইস পড়বে কত? এটা পড়বে আপনাদের জন্য 1650 টাকা। এগুলো ফ্রি সাইজ? হ্যাঁ এটা ফ্রি সাইজ, এটা যে কোনো সাইজের সাথে মিলবে, আচ্ছা বানিয়ে নিতে হবে, আনস্টিচ। আনস্টিচ? আচ্ছা আচ্ছা বানিয়ে নিতে হবে। জি, জি। আচ্ছা তারপর আমরা এটা একটু দেখি। এটাও আমাদের দেশীয় প্রোডাক্ট, এটাও জি। আমাদের দেশীয় প্রোডাক্ট, জি সবগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট। এগুলো তো কালার গ্যারান্টি না? জি, রঙের কাপড়ের গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি। যদি কোনো সমস্যা হয় মজুরি টাকা সহ রিটার্ন ব্যাক পাওয়া যাবে, সমস্যা আচ্ছা নেই। যদি ভিউয়ার্স আপনারা যদি আপনাদের 3 পিসে যদি কোনো ধরনের কালার ওঠে, সেক্ষেত্রে আপনার 100% গ্যারান্টি আপনি চেঞ্জ করে দেওয়া হবে। আচ্ছা এইটার প্রাইস কত? এটা প্রাইস পড়বে 1200 টাকা। 1200 টাকা। এটা কি কালার গ্যারান্টি? হ্যাঁ, সম্পূর্ণ গ্যারান্টি আছে, আপনার দোকানে যে কোনো 3 পিসে সব সব কালার সব গ্যারান্টি? গ্যারান্টি, আচ্ছা 100%। আচ্ছা এটার প্রাইস কত? এটা পড়বে 1150। 1150। আচ্ছা আর একটা সুন্দর একটা ড্রেস আছে, জি এটা অনেক সুন্দর, অনেক চলে, প্রচুর চলে। এটা প্রচুর পরিমাণে চলে, এটা অনলাইনে মনে চাই অনলাইনে অনেক চলে, এবং আমাদের নিজস্ব পাইকার আছে, এরা এগুলো অনেক চাহিদা। এটা অনেক চাহিদার কেনা। এটার প্রাইস কত? এটা পড়বে 1550 টাকা। 1550 টাকা। আমার ব্লগের মাধ্যমে আসলে 1500 টাকা যাবে। 15 টাকা চলে যাবে। আচ্ছা এটা এটা রাখা যাবে 950 টাকা। 950 টাকা। আচ্ছা আমার ব্লগের মাধ্যমে আসলে 900 টাকা যাবে। এটা কি দেশীয়? জি এটা বেশি। আচ্ছা আচ্ছা এই পেশেন্টটা আমরা আসি। জি এটা হচ্ছে আরং কাটিং একটা মাল। জি। তো এটা আমার নিজস্ব প্রোডাক্ট, 100% সমস্ত কাপড় থেকে সবকিছু। জি এটা 800 টাকা আর কি দাম। 800 টাকা রাখা যাবে। আমার ব্লগের মাধ্যমে 50 টাকা অনার করা যাবে? না, এটা পুরোপুরি 800 টাকা। পুরো 800 টাকা রাখা যাবে, আর আমার এটা অনার করা যাবে না। আচ্ছা এটা পড়বে কত প্রাইস? এটা পড়বে 950 টাকা। 950 ফিক্স, টাকা। এগুলো ফিক্সড। এগুলো সব ফিক্সড প্রাইস। এটা 800 টাকা। 800 টাকা আর 950, 950,
950 950 এগুলো সবই ভিউয়ার্স 950 এগুলো না? 950 এই এটা একটু পর্যন্ত দামি, 950 টাকা। এটা একটু দামি। এটা কত? এটা হচ্ছে 1250 টাকা। এটা হচ্ছে 1250 অন্যটা টাকা। হচ্ছে আরি কাজের, খুব আচ্ছা, সুন্দর। এইটার পর প্রাইস করব কত পড়বে? এটা পড়বে, এটাও পড়বে 1200 টাকা। আচ্ছা, ঠিক আছে, এটা পড়বে 950, 950, এটা পড়বে 1250, 1250, এটা পড়বে 1250, জি। এটা পড়বে 750। আচ্ছা ভাইয়া, তাহলে আজকে আমরা শেষ করি ভিডিওটা। ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাকে আপনার অনেক ধন্যবাদ, আপনি অসংখ্য সময় নষ্ট করে আমাকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ইউটিউবের বন্ধুদের সবাইকে স্বাগত আমার এই শোরুমে আসার জন্য। সবাইকে অনুরোধ করতেছি, আসেন, ভালো জিনিস নিয়ে যান, সবচেয়ে ভালো রিজনেবল এবং সবচেয়ে কম দামে ভালো জিনিস পাবেন। এখানে রঙের কাপড়ের গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই। জি জি ভাইয়া। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে চাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করুন এন্ড সাবস্ক্রাইব করুন। আচ্ছা ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। জি।